হ্যালো ভিউয়ার্স, অ্যাকচুয়াল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যেখানে নিরূপক বা ডিসক্রিমিন্যান্ট থেকে আমরা কিন্তু বীজের প্রকৃতি নির্ণয় করব। এখানে অ্যাকচুয়াল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের জেনারেল ইকুয়েশন হচ্ছে তোমাদের x স্কয়ার প্লাস bx প্লাস c ইকুয়াল টু 0, যে ক্ষেত্রে a নট ইকুয়াল টু 0। এক্ষেত্রে নিরূপক সমান b স্কয়ার মাইনাস 4ac। এই নিরূপক বা ডিসক্রিমিন্যান্ট এর মান থেকে আমরা বীজের প্রকৃতি নির্ণয় করব। যে ক্ষেত্রে b স্কয়ার মাইনাস 4ac ইকুয়াল টু 0 হলে সেক্ষেত্রে বীজদ্বয় বাস্তব এবং সমান হবে। বাস্তব এবং সমান হবে বীজদ্বয়। এবং বি স্কয়ার মাইনাস 4ac এটা যদি গ্রেটার দেন 0 হয় তাহলে এক্ষেত্রে বীজ হবে বাস্তব এবং অসমান। বাস্তব এবং অসমান। এবং বি স্কয়ার মাইনাস 4ac এক্ষেত্রে লেস দেন 0 হয়, সেক্ষেত্রে কোনো বাস্তব বীজ পাবো না। কোনো বাস্তব বীজ পাবো না। প্লিজ ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।